ক্ষমা মানে সব ভুলে যাওয়া নয়। ক্ষমা মানে কাউকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনা নয়। ক্ষমা মানে নিজেকে হালকা করা, কারণ রাগ, ক্ষোভ আর অভিমান নিজের ভেতর জমিয়ে রাখলে ধীরে ধীরে নিজেকেই পোড়ায়। আমি যাদের ক্ষমা করেছি তারা কেউ আমার কাছে ফিরে আসেনি। তারা এমনভাবে চলে গেছে যেন কোনো দিন আমার জীবনে ছিলই না। তবু আমি তাদের জন্য রাগ পুষে রাখিনি, কারণ আমি জানি জীবনটা দীর্ঘ না, সময়টা আরও ছোট। এই সামান্য জীবনে অভিমান জমিয়ে রেখে কাউকে কষ্ট দিয়ে কি হবে? আমি আজও বিশ্বাস করি যে মানুষটা আমাকে কষ্ট দিয়েছিল সে হয়তো কোনো না কোনো এক মুহূর্তে নিজেই নিজের কাজের জন্য অনুতপ্ত হবে। আর আমি তখন তার প্রতি রাগ না রেখে চোখ বন্ধ করে বলবো, তুমি ভালো থেকো, কারণ তুমি একসময় আমার প্রিয় ছিলে। আক্ষেপ বলে একটা জিনিস আছে যা চিৎকার করে কাঁদে না, কিন্তু নিঃশ্বাসের ভেতর গুমড়ে মরে প্রতিদিন। আমি অনেককেই চেয়েছিলাম, কিন্তু সবাইকে পাইনি। অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু সব পারিনি। আমার জীবনে কিছু মানুষ এসেছে যারা চাইলেই থেকে যেতে পারত, চাইলেই পাশে দাঁড়াতে পারত, কিন্তু তারা চলে গেছে কিছু না বলে। আজ তারা নেই, তাদের কোনো অস্তিত্ব নেই জীবনে। তবুও আমি মাঝে মধ্যে ভাবি, হয়তো আমি যথেষ্ট ছিলাম না, হয়তো আমি কোথাও ভুল করেছিলাম। এই ভাবনাগুলোই আজ আমার আক্ষেপ। সব কিছু ঠিক থাকার পরেও কিছু সম্পর্ক কেন যেন ঠিক হয় না। সব বুঝেও মানুষ কেন জানি ভুল করে বসে। সবটা চাইলেও কেন জানি সবটা আর পাওয়া যায় না। আমি আজও মাঝে মধ্যে পিছনে তাকাই, না কাউকে ফিরিয়ে আনার জন্য না, শুধু দেখে নেই ফেলে আসা জীবনে আমার কতটুকু ভুল ছিল আর কতটুকু ছিল শুধুই কপাল। আমি দেখেছি টপ টপ করে অশ্রু ঝরছে তার চোখ দিয়ে। আমি জিজ্ঞেস করেছিলাম, কি হয়েছে? সে কিছু না বলে আমার দিকে তাকিয়ে বলেছিল, তোমার বুকে মাথা রাখতে ইচ্ছে করছে, আমাকে একটু বুকে নেবে? আমি থমকে গিয়ে আবার জিজ্ঞেস করলাম, কিছু লাগবে? সে হালকা হাসিতে জবাব দিয়েছিল, তোমাকে লাগবে। বিশ্বাস করো, বিশ্বাস করো, সেই দিন থেকে তাকে ছাড়া আর কিচ্ছু ভাবতে পারিনি। যেখানেই যাই তার কথাই মনে পড়ে। হাজার ব্যস্ততার মাঝে তার কথা মনে পড়লে হৃদয় হু হু করে ওঠে। মৃত্যুকে ভালো না বাসলেও সে আসে, তাকে ডাকতে হয় না, শুধুই অপেক্ষা করতে হয় চুপ করে। সে একদিন ঠিক এসে দাঁড়ায় সামনে, সে বলে না কিছু, তবুও সব কিছু নিয়ে নেয় সঙ্গে করে। কারণ তার কাজই হলো থেকে যাওয়া, শেষ করে দেওয়া। তাকে কেউ চায় না, তবুও সবাই চুপচাপ মেনে নেয় তাকে, কারণ না মেনে উপায় থাকে না। জীবনের মতো মৃত্যু কখনো নিয়ম মানে না। কখন আসবে, কার জন্য আসবে, তা কেউ আগে থেকে জানে না। মৃত্যু প্রেমিক নয়, তবুও সে যাকে ছুঁয়ে যায় তার সব গল্প এক মুহূর্তে শেষ হয়ে যায়। মনে রেখো এই আমাকে, যে তোমার প্রতিটি কথায় নিজের জীবন সাজিয়েছে, যে নিজেকে ছোট করে তোমার রাগ মানিয়েছে বারবার। মনে রেখো
সেই চোখগুলো যেখানে তোমাকে ছাড়া অন্য কোনো অবয়ব ছিল না। মনে রেখো, সেই হাতগুলো যা শুধু তোমার হাত ধরার জন্যই অভ্যস্ত হয়ে গিয়েছিল। তুমি দূরে সরে গেলে আমি কারোর কাছে কিচ্ছু বলিনি, কারণ ভাঙা গল্প কেউ শোনে না, শুধু দেখে শেষটা। তুমি যদি কোনোদিন ফিরে তাকাও, দেখবে আমি আছি, কিন্তু আর সেই মানুষটা নেই যাকে তুমি রেখে গিয়েছিলে। সকালবেলা ঘুম ভাঙলে উঠি না, কারণ আজও কোথাও যেতে হবে না। মা ডাকেন, চুপ করে থাকে। বাবা আর চোখে তাকিয়ে পাশ কাটিয়ে যান। ঘরের দেওয়ালে টাঙানো সার্টিফিকেটগুলো শুধু মনে করিয়ে দেয় আমি এখনও কারোর প্রয়োজন নেই। বন্ধুরা চাকরির খবর দেয়, অনেকে বলে তুই পারবি না, তোর দ্বারা হবে না কিচ্ছু। আর আমি হাসি, কারণ ভেঙে পড়া ছেলেরা সবচেয়ে বেশি হাসি মুখে মুখে। আমি এখনও স্বপ্ন দেখি, দেখি একটা ডেস্ক, একটা চেয়ার আর এক কাপ চা হাতে নিয়ে বসে থাকা নিজেকে। দেখি মা একদিন বলছেন, আজ আমার ছেলেটা অফিসে যাবে। প্রত্যেক দিন কিছু না কিছু পাওয়ার মাধ্যমে আমি চেষ্টা করে যাই, কারণ স্বপ্ন দেখে যাওয়া ছাড়া আমার হাতে এখনও আর কিচ্ছু করার নেই। থেকে যাওয়া মানে থাকা নয়। তুমি আছো কি না আমি জানি না, তবে আজও তোমার চলে যাওয়ার দিনটা মনে আছে, যেদিন হঠাৎ করে সব থেমে গিয়েছিল। শুধু আমি তাকিয়েছিলাম তোমার পেছনে ফেরা না দেখা পথে। তুমি তখন ব্যস্ত ছিলে নিজেকে বোঝাতে, আমি চুপচাপ সব মেনে নিয়েছিলাম। তুমি যা বলছো তার চেয়েও অনেক বেশি কিছু রেখে যাচ্ছিলে, ভেতরে জমে থাকা স্মৃতির মতো। তুমি বলেছিলে ভালোবাসা থেকে যাচ্ছে, কিন্তু তুমি চলে গেলে। তখনও বুঝিনি থেকে যাওয়া আর পাশে থাকা এক নয়। এখন বুঝি ভালোবাসা কখনো চলে যায় না, শুধু মানুষটাই আর ফিরে না। সব কিছু অসহায় ভালোবাসার কাছে, যেখানে যুক্তি চলে না, যেখানে শুধু চুপ করে তাকিয়ে থাকা ছাড়া কিচ্ছুই করার থাকে না। ভালোবাসাকে ভুল বলে প্রমাণ করা যায়, তবুও ভালোবেসে ফেলাই ছিল ভুল। এ কথা বলতে গেলে কণ্ঠ আটকে যায়। ভালোবাসা কাউকে অপরাধী বানায় না, তবে ভালোবাসার সে চলে গেলে নিজের ভেতর দোষ খোঁজা শুরু হয়। আমি অনেক কিছুই বুঝি, তবুও না বোঝার ভান করি, কারণ ভালোবাসা বোঝার নয়, মেনে নেওয়ার বিষয়। তুমি চলে যাও, তবুও আমি আটকে থাকি পুরনো স্মৃতিতে, যা প্রতিটি মুহূর্তে আমাকে কুড়ে কুড়ে খায়। তুমি থাকলেও কতটা না থাকার মতো থাকো তা আমি বুঝি, তবুও না বোঝার ভান করি। নিজেকে বোঝাই তুমি ছিলে, হয়তো এখনও আছো, কিন্তু চোখে না দেখলে বিশ্বাসটা বড় কষ্টকর হয়ে পড়ে। তুমি পাশে থাকার সময় সব কিছু সহজ লাগতো, আর এখন সব কিছুই কেমন অজানা লাগে, এমনকি আমার আমিকেও অচেনা লাগে। তোমার অভাবটা সয়ে নিতে পারি না, তাই চুপ করে থাকি, কারণ বলা শুরু করলে নিজে আর থামতে পারবো না। তোমাকে ছাড়া বেঁচে থাকাটা এক ধরনের অসম্পূর্ণতা, যা কাউকে বোঝানো যায় না। প্রথম যেদিন তুমি পাশে বসেছিলে, তোমার নীরব তাকানোয় কিছু ছিল যা আমাকে থামিয়ে দিয়েছিল নিজের ভেতরে। আমি তখনও বুঝিনি এই থেমে যাওয়া এক ধরনের শুরু। তুমি কিচ্ছু বলনি,
আমিও না। তবুও ভেতরে কোথাও যেন খুলে গিয়েছিল একটা জায়গা, যেখানে তুমি ছাড়া আর কেউ বসতে পারে না। তোমার চলাফেরা ছিল এতটাই নিজের মতো, তুমি যেন কারোর হবার নয়। তবুও আমি শুধু তোমাকেই চাই। আমি জানি না কেন, কিভাবে, কোন যুক্তিতে। তোমার মুখের দিকে তাকিয়ে নিজের সব হিসেব ভুলে গিয়েছিলাম। তোমাকে ভালোবাসার জন্য কোনো কারণ ছিল না, তবুও ভালোবেসে ফেলেছিলাম। তুমি কি সেদিন বুঝেছিলে?